হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাসবাসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচার বা কলোনির পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে বলবো যে জাবা পাখির ব্রিডিং এর সিক্রেট টিপস এবং জাবা পাখির এক ফুটে কি খেতে দিচ্ছি আমি সেগুলো দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন এবং সাথেই থাকুন। তো জাবা পাখি যারা পালন করে তারা অনেকেই জানে না কিছু সিক্রেট টিপস আছে যেগুলোর জন্য আপনার পাখির ব্রিডিং বা পাখির যে গ্রোথটা বা আপনার পাখির যে ব্রিডিংগুলো খুব ভালো প্রোগ্রেস হবে। তো সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে বলবো যে জাবা পাখি খাবার নিয়ে আমি কথা বলবো। তো প্রথমে বলবো যে পাখি খাবার যদি আপনার ভালো হয় বা ভালো খাবার দিতে পারেন, অবশ্যই আপনার ব্রিডিং ভালো হবে বা পাখিও ভালো থাকবে। তো আমি প্রথমে বলবো যে আপনার জাবা পাখি কিন্তু ইন্দোনেশিয়ার একটি পাখি। তো ওরা ধান খুব ভালো খায় বা ধানটাই বেশি ওরা খায়। তো প্রথমে আমি বলবো যে যারা জাবা পাখির খাবার মিক্স করেন বা জাবা পাখির খাবার দেন, সেগুলো কি কি দেবেন বা কত পরিমাণ দেবেন সেটা আমি বলবো। তো প্রথমে বলবো যে জাবা পাখি কিন্তু আহ, প্রধানত খাবার হলো ধান। তো আপনারা 70% ধান দিবেন। আর এর সাথে আপনি যে আমরা পাখির খাবার দিই যে অন্দের দানাটা যেটা বলে ডিলাক্সের দানা, তো ওটা দেবেন আপনি 20%। এছাড়া আপনি রেড মিলেট বা ক্যানারি সিড, হোয়াইট মিলেট, ব্ল্যাক সিড, আরও যেগুলো আপনারা দিন অনেক ক্যালসিয়াম জাতীয় যে খাবারগুলো আপনারা মিক্স করে আর 10% মিক্স করবেন। তো টোটালি আপনাদের 100% আপনাদের হয়ে যাবে। তো এইভাবে আপনারা যদি খাবার মিক্স করে ওদের খেতে দিন, তাহলে অবশ্যই পাখির গ্রোথ ভালো থাকবে এবং আপনাদের ব্রিডিং প্রোগ্রেস ভালো থাকবে। এছাড়া আপনারা সপ্তাহে আপনারা যে 6 ফুট বা 1 ফুট যেগুলো আপনারা দিবেন, সেগুলো হলো আমি এক এক করে বলছি, আপনারা পুরো ভিডিওতে দেখুন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার হয় বা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এই ভিডিওটা দেখে থাকেন বা নতুন হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, প্রথমে আমি বলবো 6 ফুট, আপনি 6 ফুট দিতে পারেন। ছোলার অবশিষ্ট অংশ সেটাও আপনি দিতে পারেন। দ্বিতীয় নম্বর হলো ডিম ও গাজর গ্রাইন্ড করে তার সঙ্গে চিরা ভেজানো দিতে পারেন। তৃতীয় নম্বর হলো পাকা কুমড়ো কে গ্রাইন্ড করে তার সঙ্গে ভাত মিশিয়ে দিতে পারেন। চতুর্থ হলো ডিম গ্রাইন্ড করে তার সঙ্গে বিস্কুটের গুঁড়া মিশিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আমি 1 ফুটটা ভিডিওর মধ্যেই আমি দিয়ে দিয়েছি, দেখে নেবেন। দেখুন বন্ধুরা, আমি এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি যে আমার জাবা পাখি ব্রিডিং প্রোগ্রেস। তো দেখুন এই হাঁড়িতে ডিম আছে। তো আমি দেখাচ্ছি আমার যে জাবা পাখি ব্রিডিং কত সুন্দর। দেখুন বাচ্চা সবাই হলো, বের হওয়ার সাথেই কিছুদিনের মধ্যে আবার ডিম পেড়েছে। এই দেখুন একটা হাঁড়িতে 3টা ডিম পেড়েছে। তো নেক্সট আরেকটা হাঁড়ি আছে, দেখি ওটা কি আছে। আহ, এই হাঁড়িটা আমি দেখব ওই হাঁড়িটায় কি আছে। তো ওটাও আমার 5টা ডিম পেড়েছে, আমি দেখেছি। এই দেখুন উপরে বাচ্চা দেখা যাচ্ছে, এই বাচ্চা সবে বের হয়েছে, এর মধ্যে কিন্তু আবার ডিম পেড়েছে। যাই হোক, এবারে 5 নম্বরে হলো আরও একটা দিতে পারেন চিংড়ি গুঁড়ো, যে শুটকি চিংড়ি হয়। তো
শুটকি শুকনো যে চিংড়ির গুঁড়োটা ওটা ভাতের সাথে মিশিয়ে দিতে পারেন। সপ্তাহে 2-3 দিন, 2 দিন দিবেন। এইভাবে যদি আপনারা প্রতি সপ্তাহে একটা রুলস করে আপনার পাখিদের দিতে পারেন, তো বন্ধুরা মূলত কি যে একটা জাবা পাখি কিন্তু মূলত ওদের ওয়েট হয় 25 গ্রাম। যদি কোনো পাখির গ্রোথ ভালো হয় তাহলে 27 গ্রাম, 28 গ্রাম এরকম হয়। কিন্তু একটা 25 গ্রামের পাখি যদি ব্রিডিং করে বা ডিম পারে তখন কিন্তু ওরা 5টা 6টা 7টা 8টা পর্যন্ত ডিম পারে। তো বন্ধুরা পাখির কিন্তু যেহেতু এতগুলো ডিম পারে, তো অবশ্যই ওদের ক্যালসিয়ামের যে ঘাটতিটা হয়, কারণ যেহেতু ডিম পারলে তখন কিন্তু পাখির ক্যালসিয়াম খুবই দরকার। তো সেই জন্য আমি বলবো যে আপনারা কিন্তু পাখির ক্যালসিয়ামটা সবসময় ক্যালসিয়ামের দিকে খেয়াল করবেন, বা ক্যালসিয়ামটা যেভাবে ঘাটতি না থাকে বা ক্যালসিয়াম কি খাওয়ালে হবে সেগুলো কিন্তু আপনারা খেয়াল করবেন, তাহলে কিন্তু আপনাদের ব্রিডিং প্রোগ্রেস ভালো হবে। তো যদি আপনারা মনে করেন এগুলো দেওয়ার পরও আপনার পাখির ব্রিডিং প্রোগ্রেস ভালো নেই বা পাখির ক্যালসিয়াম ঘাটতিটা ঠিক হচ্ছে না, তাহলে কিন্তু আপনারা কেচের মধ্যে বা কলোনির মধ্যে যদি আপনারা ক্যাটেল ফিশ বোন, যেটা আমরা বলি ক্যাটেল ফিশ বোন, ওটা আপনি অবশ্যই খাঁচার মধ্যে দিয়ে রাখবেন বা কলোনির মধ্যে দিয়ে রাখবেন, কারণ ওটা খেলে কিন্তু পাখির ক্যালসিয়াম যে অভাবটা থাকে সেটা পূরণ হয় এবং ওতে কিন্তু প্রচণ্ড ক্যালসিয়াম আছে। এছাড়া আপনারা গিট দিবেন, গিটটা তৈরি করে আপনি দিতে পারেন বা যে কোনো পাখি যে খাবার বিক্রি করে তাদের দোকানেও পেয়ে যাবেন। তো এইটা দিলে ক্যালসিয়ামের হাত থেকে মানে আপনি এই পাখিকে বাঁচাতে পারবেন বা ক্যালসিয়ামের ঘাটতিটা হবে না। আপনি সপ্তাহে গ্রিটটা 2-3 দিন দিবেন বা ক্যাটেল ফিশ বোন সবসময় দিয়ে রাখবেন, ওরা যখন যেটুকু প্রয়োজন হয় সেটুকুই খাবে। এবারে বন্ধুরা জাবা স্প্রের কত প্রকার হয় আমি সেটা বলবো। বেসিক ভাবে যে 4 প্রকার বা 4 কালার, আমরা জানি যে 4টে কালার বা 4টা প্রকারে কিন্তু জাবা পাখি আছে। প্রথমত 1 নম্বরে হলো সিলভার জাবা, দ্বিতীয় হলো হোয়াইট জাবা, তৃতীয় হলো ফন্ট, আর চতুর্থ হলো ব্ল্যাক জাবা। তো জাবা কিন্তু 4 প্রকার হয় বা 4 কালার হয়। এছাড়া অন্যান্য মিউটেশন হয়তো বা থাকতে পারে, যেটা সাধারণত আমরা অ্যাভেলেবেল সব জায়গা পাই বা দেখা যাচ্ছে। তো 4টে কালারেই পাওয়া যায়। তো এরপরে বন্ধুরা যাব কেস। আপনার কেসের সাইজ, যে আপনারা যে কেসে আপনারা পাখিটা পালন করবেন, অনেকেই কেচের মধ্যে করে, তো অনেকে কলোনি করে। তো কেচের মধ্যে হলে আপনারা এক জোড়া পাখির জন্য কত বাই কত আপনার যে খাঁচাটা দরকার সেটা আমি বলবো। তো বন্ধুরা যদি 1 পেয়ার আপনি জাবা পাখি পালেন তাহলে আপনার একটি খাঁচা লাগবে। সেটা সাইজটা হলো লম্বা হলো 2 ফুট, আর চওড়াটা হলো 1.5 ফুট, আর হাইট হলো 1.5 ফুট। আপনার এই মাপের যদি একটা খাঁচা হয় তাহলে কিন্তু আপনি 1 পেয়ার জাবা পাখি পালন করতে পারেন। বা জাবা পাখি কিন্তু বেশি জায়গা লাগে না, আর যেহেতু ওরা কিন্তু অন্যান্য পাখিদের মতন যেমন বদ্রি বা লাভবার্ড, ওরা কিন্তু প্রচণ্ড মারামারি করে, কিন্তু জাবা পাখি কিন্তু মারামারি করে না এবং ওরা খুব শান্ত প্রকৃতির। তো এই জন্য আপনার যদি ছোট খাঁচা হয় বা ওরা পাখিও ছোট, একটা 25 গ্রামের পাখি কতটা আর বড় হবে। তো আপনার এই সাইজের যদি আপনি খাঁচা তৈরি করেন তাহলে 1 পেয়ার আপনি জাবা পাখি পালন করতে পারবেন, কোনো প্রবলেম হবে না।
তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা এই টিপসগুলো মেনে বা এই টিপসগুলো সঠিকভাবে আপনারা যদি প্রয়োগ করতে পারেন বা সঠিকভাবে আপনারা এইভাবে খাবার দেন, তাহলে অবশ্যই আপনার পাখির ব্রিডিং খুবই ভালো হবে আর পাখিও ভালো থাকবে। এছাড়া কিন্তু আপনার এইভাবে যদি আপনারা সঠিকভাবে দিতে পারেন, তাহলে কিন্তু এই পাখির কিন্তু বেশি একটা মেডিসিন খাওয়াতে হয় না আর বেশি একটা এদের কোনো প্রবলেমও সেরকম হয় না। তো বন্ধুরা, এছাড়া যদি আপনারা ক্যালসিয়াম দিতে পারেন বা ক্যালসিয়াম খাওয়ান, তো সে আলাদা আপনারা দিতে পারেন। দিয়ে সপ্তাহে একদিন বা দুদিন অস্টোবিট বা বায়োমিরাল যে একটা ওষুধ আছে, অস্টোবিট বায়োমিরাল একসাথে মিলিয়ে, তো ওইটা আপনারা যদি দেন 5 মিলির মতো আপনারা 1 লিটার জলে মিলিয়ে আপনারা দিতে পারেন সপ্তাহে একদিন বা দুদিন। পাখিকে দিলে ক্যালসিয়ামের যদি কোনো প্রবলেম থাকে সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হলো বন্ধুরা, অনেক পাখি আছে দেখা যায় ক্যালসিয়ামের ঘাটতি থাকলে, ভিটামিন ক্যালসিয়ামের যদি ঘাটতি থাকে, তাহলে কিন্তু পাখি ডিম ভেঙে ফেলে বা বাচ্চা হলে বাচ্চার ছাট বাচ্চা হয় বা তাদের লোম সঠিকভাবে হয় না। এরকম অনেক প্রবলেম কিন্তু ক্যালসিয়ামের ঘাটতির জন্য হয়। ভিটামিন ক্যালসিয়ামের পাখির যদি কম থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় বাচ্চা গ্রোথ হয় না বা লোম ঠিক সঠিকভাবে হবে না, এরকম অনেক প্রবলেম হয়। তো বন্ধুরা, পাখির কিন্তু ভিটামিন ক্যালসিয়ামটা কন্টিনিউ দিবেন। তো বন্ধুরা চলুন, আমি এক ফুডে কি দিচ্ছি সেটা কিন্তু আমি দেখাবো, আপনারা দেখুন। এই দেখুন, আমি প্রথমে ডিমটা কিন্তু আমি গ্রাইন্ড করে নেব। এটাকে আমি সুন্দর করে কিন্তু একটা করে গ্রাইন্ড করে নিলাম। তো এরপরে আমি এর সাথে কিন্তু কি কি দেব আমি কিন্তু পুরোটাই ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি, আপনারা দেখুন। যদি আপনাদের আমি যে বললাম সেটা যদি কোনো বুঝতে প্রবলেম হয়, তো সেক্ষেত্রে কিন্তু আমি ভিডিওতে একদম দিয়ে দিয়েছি যে এক ফুডে আপনারা কিভাবে পাখিকে দিবেন। তো আমি পুরোটা ভিডিও সহ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই বন্ধুদের কাছে রিকোয়েস্ট। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। তো দেখুন, আমি এই তো ডিমটা আমি গ্রাইন্ড করে নিলাম। তারপরে আমি কিছু ভাত দিয়ে দিলাম। দেখুন, আমি কিছু ভাত এর সাথে দিয়ে দিয়েছি। এরপর আমি কিন্তু বিস্কুটের গুঁড়া, যে বিস্কুটের যে গুঁড়াটা আছে, সেটা কিন্তু আমি কিছু গুঁড়ো ওর সাথে মিলিয়ে দিয়েছি। দেখুন, কারণ এটা দিলে পাখির কিন্তু অনেকটাই যে ক্যালসিয়াম ভিটামিনের যে সমস্যাটা থাকে, এটা কিন্তু অনেকটাই সলভ হয়ে যায়। তো সেই জন্য কিন্তু মাঝে মাঝে এক ফুট দিতে হয়, বা আমরা এক ফুট দিলে পাখির ভালো থাকে, সেই জন্য কিন্তু দিই। তো এছাড়া আমি আরও আপনাদের 4-5টি অপশন বলে দিয়েছি যে কি কি আপনাদের পাখি খেতে দিতে পারেন। তো দেখুন, আমি এইভাবে করে হাত দিয়ে আমি একটু মিলিয়ে নিলাম। সুন্দর করে আমি কিন্তু ভাত দিলাম, ডিম দিলাম, এছাড়া বিস্কুটের গুঁড়োটা আমি কিন্তু মিলিয়ে দিয়েছি। এবার আমি যখনই খাঁচায় দিব, দেখুন বন্ধুরা কত সুন্দর করে খাবে। এই দেখুন, আমি দিয়েছি, সাথে সাথে কিন্তু ওরা খাচ্ছে। দেখুন, আমার দেওয়ার সাথে সাথে কিন্তু পাখিগুলো একদম চলে এসছে, এসেই খাওয়া শুরু করেছে। তো আমি একটু ভিডিও করছি, এই জন্য একটু হালকা ভয় পাচ্ছে। তো তারপরে কিন্তু ওরা দেখুন এই চলে এসছে, ওরা কিন্তু খাচ্ছে। এটা খুবই ভালো খায় ওরা। আর এটা দিলে পাখির গ্রোথ অবশ্যই ভালো থাকবে আর ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, খাচ্ছে কিন্তু খুব সুন্দর। ওদের এই খাবারটা দিলে ওদের নরম খাবার হয় এবং ওরা খেতেও পারে ভালো, খুবই ভালো খায়, সেজন্য দিয়ে দিয়েছি। দেখুন
খুব সুন্দরভাবে খাচ্ছে কিন্তু। দেখুন আমি সব পাখিদেরই কিন্তু দিয়ে দিয়েছি, ওরা কিন্তু খাচ্ছে এবং ভিডিওটা করছি তারপরেও কিন্তু ওরা ভালোই খাচ্ছে। তো এইভাবে করে আমি আমার পাখিকে আমি দিচ্ছি। তো বন্ধুরা, এছাড়া যদি আপনাদের কিছু জানতে চান বা এছাড়া কিছু জানার ইচ্ছা যদি হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর ডিসক্রিপশন বক্সে আমি আমার ফোন নাম্বার দিয়ে রাখবো, যদি কেউ এছাড়া কিছু জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ফোন করতে পারবেন বা আমাকে কমেন্টে জানাবেন। তো দেখুন আমি সব পাখিরই দিয়ে দিয়েছি, ওরা কিন্তু খাচ্ছে ভালোই। দেখুন এই আমার হাঁড়িতে 5টা ডিম আছে। তো আমার যে কটা হাঁড়ি আছে প্রায় একটা দুটো হাঁড়ি বাদ দিয়ে আর সব হাঁড়িগুলোতেই আছে খুব সুন্দর আমার ব্রিডিং প্রোগ্রেস। তো বন্ধুরা দেখুন এভাবেই আমি আমার পাখি ব্রিডিং প্রোগ্রেস দেখালাম। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। এরপর আবার নতুন নতুন আবার ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো থাকুক আপনাদের খাঁচার বা কলোনির পাখিগুলো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। টাটা, বাই বাই।